ছোটবেলা থেকেই কম্পিউটার পণ্যের প্রতি এক অন্যরকম ভালো লাগা বা ভালোবাসা কাজ করত। তার প্রেক্ষিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কম্পিউটার পণ্য কিংবা ইলেকট্রনিক্স পণ্য ব্যবহার করার সুযোগ হয়েছিল, কিন্তু কখনো মেকানিক্যাল কিবোর্ড ব্যবহার করা হয়নি। পার্সোনালি আমার মেকানিক্যাল কিবোর্ডের প্রতি অতটা ফ্যাসিনেশনে ছিল না, কেননা মেকানিক্যাল কিবোর্ডের শব্দ হয়, আমি মেমব্রেন কিবোর্ডে অভ্যস্ত ছিলাম। কিন্তু সবাই বলতেছিল মেকানিক্যাল কিবোর্ডে নাকি এক্সপিরিয়েন্স অনেক ভালো হয়, টাইপিং খুব স্মুথ হয়। আর রিসেন্টলি আমারও একটা কিবোর্ডের প্রয়োজন পড়েছিল, তাই আমি নিয়ে নিলাম আমার প্রথম মেকানিক্যাল কিবোর্ড, ওলা F2058। 2500 টাকার আশেপাশে যদি আপনি একটা মেকানিক্যাল কিবোর্ড কিনতে চান, তাহলে এটা হতে পারে ওয়ান অফ দ্য বেস্ট চয়েস। এবং আমার ব্যক্তিগত পার্সোনাল মতামত হচ্ছে দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট কিবোর্ড, এবং এটা আমার টাইপিং এক্সপিরিয়েন্সকে আসলে বাড়িয়ে দিয়েছে। এই বাজেটে অনেকগুলো কিবোর্ড পাওয়া যায় 2500 টাকার নিচে বা আশেপাশে, কিন্তু ওইসব কিবোর্ডের থেকে এটার মূল পার্থক্য হচ্ছে যে এখানে এটাতে একটা এক্সট্রা নব দেওয়া আছে, যেটা সাউন্ড বাড়ানো কমানোর কাজেও ব্যবহার করা যায়। খুবই ইউজফুল একটা কি তাছাড়া এটাকে লাইটিং কমানো বাড়ানোর কাজেও ইউজ করা যায়। এছাড়া হচ্ছে এই কিবোর্ডে একটা এক্সট্রা হ্যান্ড রিস্ট দেওয়া থাকে, যেটা আসলে খুব কাজের কিছু। এবং এটা হচ্ছে 108টা কি এর ফুল সাইজ কিবোর্ড। এবং এটার বিল্ড কোয়ালিটি খুব ভালো, এটা যথাসম্ভব অ্যালুমিনিয়াম বা মেটাল টাইপের কোনো একটা কোটিং দেওয়া আছে, একটা প্রিমিয়াম ফিল দেয়। আনবক্সিং এক্সপিরিয়েন্স অ্যাজ ইউজুয়াল আলাদা অন্যান্য কিবোর্ডের মতোই। ওপেন করলে প্রথমেই পাবো একটা ম্যানুয়াল বুক, যেটাতে বিভিন্ন ফাংশন সম্পর্কে দেওয়া থাকে, আপনি চাইলেও পড়ে নিতে পারেন। তারপরে থাকে হচ্ছে মূল কিবোর্ডটা, দেন থাকে হ্যান্ডরিস্টটা। এই নবটা চেপে ধরলে লাইটিং মোডে যায়, দেন আবার চেপে ধরলে সাউন্ড মোডে যায়, আবার চেপে ধরলে লাইটিং মোডে গেলে লাইটের ইনসেন্সিটি বাড়ানো কমানো যায়, কিংবা হচ্ছে লাইটের মোড চেঞ্জ করা যায়। আবার চেপে ধরলে সাউন্ড মোডে, এখান থেকে সরাসরি সাউন্ড কমানো বাড়ানো যায়। এটা খুবই কাজে লাগে, খুবই ব্যবহারযোগ্য একটা জিনিস। চলেন এবার এটা সাউন্ড টেস্ট করি। তো 2500 টাকার নিচে যদি বা 2500 টাকার আশেপাশে যদি আপনি একটা কিবোর্ড মেকানিক্যাল কিবোর্ড কিনতে চান, তাহলে আপনি অবশ্যই ওলা F2058 এটাকে অবশ্যই বিবেচনায় রাখতে পারেন। আমার মতে দিস ইজ দ্য বেস্ট কিবোর্ড আন্ডার 2500 টাকা।